ও বাতাস, ছাতা ভেঙে ফেলার মতো বাতাস। বাবা, আমি ছাতা বাঁচানোর চেষ্টা করছি, একটু এদিক সেদিক হলেই ছাতা ভেঙে যাবে। একটু কমেছে, এইখানে একটু আমি গাড়ির দেখতে পাচ্ছি এই রাস্তায়, প্রত্যেকটা রাস্তারই হঠাৎ করে দমকা বাতাস। আমেরিকান বাতাসগুলো এমনই হয়। তো আমাদের দেশে ঘূর্ণিঝড়ের সময় যেমন বাতাস, এখানে সারা বছর সেই একই রকম বাতাস আমি দেখি।